সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা। আজকের আসছি একটা সোনির ভিনটেজ সেট নিয়ে, যেটার মডেল নাম্বার AX44। খুবই ভালো সেট। এর বিস্তারিত সম্পর্কে আমার বন্ধুদেরকে বলতেই হবে। প্রচুর কাজের চাপের জন্য অনেক ভিডিও স্কিপ হয়ে যাচ্ছে, মানে ভিডিও করতে পারছি না। তো যেটা ভাবি যে এটা দেওয়ার দরকারই আছে, বন্ধুরা কিছু শিখতে পারবে এখান থেকে। তো চলুন সেটটা খুলে তার বিস্তারিত সম্পর্কে জানা যাক। তো বন্ধুরা, সেটটা ওপেন করলাম। তো ভেতরের কন্ডিশনটা দেখুন, যথেষ্ট ওল্ডেস্ট সেট, যথেষ্ট। সে এসটিকে নাম্বারটা দেখেই দেখতে পাচ্ছেন, STK 2240, অর্থাৎ 2240। তো এই ধরনের সেট বাড়ির সেটের জন্য সত্যিকার বলতে গেলে কি অসাধারণ সেট। এটা সোনি মেড ইন ইন্ডিয়া। কোনো এক সময় সোনি এখন সোনি ইন্ডিয়াতেও বানাতো, যেমন স্যানিও বিপিএল হয়ে ইন্ডিয়ায় বানাতো, বুশ আকাইর হয়ে ইন্ডিয়াতে বানাতো। সেই সব শিল্প খুব দুঃখের কথা আমাদের ইন্ডিয়া থেকে চলে গেছে, সবই এখন চায়নায় হয়। চায়নার দুর্দান্ত কোয়ালিটির সোনির মালও চায়নায় হচ্ছে, আকাই মালও চায়নায় হচ্ছে, আবার সস্তার মালও চায়নায় হচ্ছে। সস্তাগুলো মার্কেটে ছড়িয়ে যায় উল্টো পাল্টা নামে, আর ভালোগুলো সব কোম্পানির নামে ছড়িয়ে যায়। তো এখানে প্রথমে পাওয়ার সাপ্লাই এই এসটিকের জন্য নেওয়া হয়েছে 26026 এসি। সেইখানে ডুয়েল পাওয়ার সাপ্লাই করা হয়েছে। করার পরে এসটিকেটা কিভাবে লাগিয়েছে দেখুন, এখানে একটা ছোট্ট পিসিবি আছে, বেবি পিসিবি। সেইখান থেকে এই বোর্ডে এই যে 1 2 3 4 3 1 2 3 4 5 6 7 নাকি 6টা, হ্যাঁ 6টা করে তার আছে। 1 2 3 4 5 6, হ্যাঁ এই 6টা তার ঠিক এইভাবে এই পিসিবিতে যাবে, মেন পিসিবিতে। মানে এটা এসটিকে ডাইরেক্ট লাগাবার ঠিক চান্স হয়নি, যেভাবে পিসিবি ডিজাইন করা হয়েছে সেই জন্য এইভাবে লাগানো হয়েছে। এবং যথেষ্ট এখানে এই লাগানো মানে এসটিকে ডাইরেক্ট লাগালো না মানে এটা ভুল বা খারাপ বাজবে, এটা কোনো রকমই একদমই ঠিকঠাক করেছে। এই হিটসিং সম্পর্কে বলছি, অসাধারণ একটা কুল্যান্ট, এর ভেতরে কুল্যান্ট আছে, কুল্যান্ট দিয়ে হিটসিং, অসাধারণ হিটসিং ডিজাইন। তখনকার দিনেই আসতো, এখনকার দিনে তো যে যত পারছে অ্যালুমিনিয়াম শিট মারছে। তো এখানে দেখুন কত পাতলা, কারণ কি এখানে দেওয়ার দরকার নেই। এইখানে একটি পাইপ আছে, ওইখানে কুল্যান্ট ভরা আছে। এর আগেও আমি আমার বহু ভিডিওতে দেখিয়েছি। তো সেটটি আসে আমার কাছে নো সাউন্ড। এইখানে পুরো চালু আছে, এখানে ডিসপ্লে আছে সব, কিন্তু সামনেটা পোর্শনটা টোটাল ডিজিটাল। ভলিউম প্লাস মাইনাস ডিজিটাল, সিলেক্টার ডিজিটাল, বেস টিবিল ইত্যাদি যা আছে টোটাল ডিজিটাল কন্ট্রোল। সেখানে কিন্তু সব ঠিক আছে, কারণ কি সেটা ভলিউম বাড়ছে কমছে, অর্থাৎ সমস্ত সুইচ কাজ করছে। যেমন দেখাচ্ছি, এবার ভলিউম ইনক্রিজ করছি, টাইম লাগে একটু। এই সিলেক্টর গুলো সমস্ত কাজ করছে, ভলিউমটা দেখাচ্ছি একটু পরে। ভলিউমটা সুইচ খারাপ নাকি, এই যে ভলিউম বাড়ছে দেখুন। এই করতে গিয়ে ভিডিও বড় হয়ে যায়, আর ভলিউম কমছে। যা গিয়ে মোটামুটি সেটা কোনো সাউন্ড আউটপুট নেই, অর্থাৎ অডিও আউটপুট বলতে কিছু নেই, ইনপুটে যাই দিক না কেন নেই। সেই জায়গায় প্রথমে আপনাকে দেখতে হবে পাওয়ার সাপ্লাই। ফার্স্ট পাওয়ার সাপ্লাই চেক আপ করলাম, পাওয়ার সাপ্লাই দেখলাম ঠিক আছে। তো ওই 36-37 মতো ভোল্টেজ হবে ডিসি হওয়ার পরে। তো এখান থেকে কিন্তু ওই 26026 তো বার করেছেই, তারপরে কিন্তু অক্সিলারি পাওয়ার সাপ্লাইও বার করেছে, যে ওই 26026 ডিসি হওয়ার পর 36-37 ভোল্ট হওয়ার পরে ওখান থেকেই যে স্টেপ ডাউন করে প্রিতে নিয়েছে তা নয়, এখান থেকে আরো এই নিচে
অনেকগুলো তার আছে, 1 2 3 4 5 6টা তার আছে, সেখান থেকে কিনা অক্সিলারি পাওয়ার সাপ্লাই নেওয়া হয়েছে। তো এগুলো তো অনেকেই আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন না। এবারে মূল বিষয় আসছি, সাউন্ড আউটপুট না আসলে প্রথমত দেখতে হবে এইখানে একটা রিলে আছে, এইখানে একটা রিলে আছে। দেখুন এই যে ডায়োডটা আছে, এই যে রেকটিফায়ার ডায়োডটা আছে, তার আগেই একটা 24 ভোল্টের স্পষ্ট দেখা যাচ্ছে একটা রিলে। এই কিন্তু প্রোটেকশন মোডে নিয়ে যাবে। এখনকার সেট হলে এই ডিসপ্লেতে প্রোটেকশন মোড লিখতো, তখনকার দিনে ডিসপ্লেতে লেখা সম্ভব হয়নি বা এত চিন্তা ভাবনাও আসেনি। রিলে ছাড়বে না, অর্থাৎ কিনা প্রোটেকশন মোডেই সেটটা আছে। প্রোটেকশন মোড সাধারণত এসটিকে থেকেই হয়, কিন্তু তার আগে বহু চেক আপ করার আছে। কারণ কি, এসটিকে নাম্বারটা দেখছেন, এসটিকে 2240, এসটিকে 99% না পাওয়ার সম্ভাবনা বেশি। আমার তো সারা কি বলবো, মানে যেখানে যেখানে ইলেকট্রনিক্স এর খনি আছে সারা পৃথিবীতে, সেখানেই আমার যাতায়াত আছে। তো তাদের সঙ্গে কথাবার্তা বলছি পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, পরে বলছি। তো এখানে আবার একটা ডুয়েল পাওয়ার সাপ্লাই করা হয়েছে, সেটা হচ্ছে প্রির জন্য। ওই আমাদের যেরকম 455 দিয়ে প্রি করা হয়। তো মূল বিষয়ে আসছি, আউটপুট আসছে না মানে আপনাকে প্রত্যেকটা ভোল্টেজ চেক করতে হবে। আর যদি আপনার কাছে এসটিকে ডেটা শিট বই থাকে ভালো, না হলে নেট থেকে ডাউনলোড করতে পারেন। আর সেক্ষেত্রে আমার কাছে 90s থেকে আমার কাছে বই আছে। এই আইসিটাকে বার করেছি, যেমন ধরুন এই এসটিকে, এই আইসিটা যেটা 2240, এইটা হচ্ছে এস সিরিজ, এই 2240 সিরিজ। এখানে কি কি আইসি লাগানো যেতে পারে? এসটিকে 2030, এসটিকে 2030, এসটিকে 2040, এসটিকে 2240, এসটিকে 2050, এসটিকে 2250। যে কোনো একটা আইসি পেলেই কিন্তু আপনার হবে। কিন্তু রিয়াকশন কি ঘটবে, রেজাল্ট কি হবে? রেজাল্ট এইখানে ডেটা অনুযায়ী দেখুন, এই ভোল্টেজ গুলো দিলে আপনার এইটা হচ্ছে আউটপুট ওয়াট পাবেন, এইটা হচ্ছে আউটপুট ওয়াট পাবেন এই ভোল্টেজ দিলে। সাধারণত আমরা এই ভোল্টেজে চালাচ্ছি না, এইটা যেমন 37-38 ভোল্টে চালাচ্ছি। এইটা আছে কি আছে 2240, তাই তো 2240। এখানে বলছে প্লাস মাইনাস মানে ডুয়েল পাওয়ার সাপ্লাই 54 ভোল্টেজে চালালে 1 2 3 40 ওয়াট করে পাবেন। এখানে 54 ভোল্টে চালানো হচ্ছে না, তার কমেই হচ্ছে, অর্থাৎ 30-35 মতো দেবে। সবচেয়ে এই সিরিজের মধ্যে, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আইসির মধ্যে সবচেয়ে বেস্ট সিরিজ হচ্ছে এসটিকে 2250। কেন বলছি না, ম্যাক্সিমাম ভোল্টেজ নিতে পারছে দেখুন, এখানে প্লাস মাইনাস 59 মানে নিয়ার মানে 60 ধরলাম। সেখানে সোজা চলে যাচ্ছি 1 নিচেরটা, মিনিমাম ভোল্টেজ প্লাস মাইনাস 37 ভোল্ট মিনিমাম ভোল্টেজটা। আচ্ছা, ক্লোজ লুপ গেইন হচ্ছে 40, সবারই 40 হবে, একই সিরিজের আইসি তো, একই আইসি। কিন্তু ওয়াটেজটা দেখুন বন্ধুরা, সবচেয়ে বেশি ওয়াট 50 ওয়াট। তাহলে এখানে আর একটু বলে দিই, এইটা হলো ওর ইন্টারনাল সার্কিট, ভেতরকার ইন্টারনাল সার্কিট, কিভাবে ট্রানজিস্টার গুলো ব্যবহার করা হয়েছে। এখানে পরিষ্কার লেখা আছে 2 চ্যানেল পিওর কমপ্লিমেন্টারি। আচ্ছা, এইখানে সার্কিট অনুযায়ী একটু দেখান, এইখানে যে এসটিকেটা ব্যবহার করা হচ্ছে সেম এসটিকে, এইখানে যে এসটিকেটা ব্যবহার করা হচ্ছে এই এসটিকেটা, কিন্তু এটা গেল আউটপুট, যেহেতু স্টিরিও। এইবারে এরা ইনপুটে গেইন কন্ট্রোলের জন্য একটা ব্যবহার করেছে এসটিকে 3042 মার্ক 2। সেক্ষেত্রে এই সেটটিতে কিন্তু এই ধরনের কোনো আইসি ইউজ করা হয়নি, ওই এসটিকে যেটা প্রি অ্যাম্পলিফায়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে গেইন ফিল্টার, সেখানে এই অংশটাকে ট্রানজিস্টারাইজড করা হয়েছে। এই যে ট্রানজিস্টার গুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই অংশটা এটা করা হয়েছে। আর এই চ্যানেলের জন্য আর একটা চ্যানেলের জন্য এই অংশ সেম টু সেম করা হয়েছে, ট্রানজিস্টারাইজ করা হয়েছে। সুতরাং এই আইসিটা বাদ গেল, এই চিপটা বাদ গেল, এটা না হলেও চলবে।
এইবারে সেদিনকে আমার এর আগে একটা ভিডিও ছিল ক্লাস ডি নিয়ে, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, যে ক্লাস ডি আমরা যে ধরনের মার্কেটে রেডিমেড কিটগুলো ব্যবহার করি, আমরা তো সাধারণত বেস টেবিল এমনি ব্যবহার করে ফেলি, কিন্তু ক্লাস ডির ইনপুট আউটপুট তো আপনাকে কম ওমসের 4 ohms 2 ohms 8 ohms যা ম্যাথমেটিক্যালি হিসাব করলে যেটা পাওয়া যাবে সেটা ব্যবহার করবেন, কিন্তু ইনপুটটা যদি পুরো ডিজিটাল প্রসেসর দিয়ে করি, সাউন্ড প্রসেসর অর্থাৎ কিনা ডিএসপি দিয়ে করি, অসাধারণ কিন্তু সাউন্ড কোয়ালিটি হবে। কিন্তু ক্লাস এবি সত্যিকারের বাড়ির শোনার পক্ষে যারা এই সব অ্যাম্পলিফায়ার, এখনকার যে ক্লাস ডি অ্যাম্পলিফায়ার আর এই অ্যাম্পলিফায়ার কাছাকাছি যদি চালাই একসঙ্গে, এ অনেক আগে দৌড়বে, এ মেসি। আর এখনকার দিনে আমি তো ভিডিওতে দেখি এই 200+200, এই 2000+2000, এই 5000+, এই 500+500, 300+, দেখুন বানালাম, ইউটিউব ফাটিয়ে দেবে, ফেসবুক ফাটিয়ে দেবে, বেশ ফাটিয়ে দেবে, পাড়া কাঁপিয়ে দেবে। সারা কোথায় থাকে রে ভাই এরা? এইটা 30+30 বা 35+30 যে অসাধারণ সাউন্ড প্রডিউস করবে ফর একটা পিওর মিউজিক লাভারের জন্য, অসাধারণ আওয়াজ। আমি যদিও এখন আওয়াজ শুনি, কিন্তু আমি তো জানি এর আগেও এসব সাথে বহু সারাচ্ছি এবং সাজিয়েছি। তো এর সব জবাব হয় না। ম্যাক্সিমাম বাড়ির জন্য যদি ট্রানজিস্টার দিয়েও বানান, আইসি দিয়েও বানান, 100+100 হলে যথেষ্ট। এবারে আমরা যেখানে বাইরে যাই তাদের সঙ্গে যোগাযোগ থাকে, তাদেরকে মেল করলে ওরা উত্তর পাঠায় যে আইসিটা আছে কিনা। এবার আসতে ইন্ডিয়ার বাইরে থেকে আসতে যতদিন লাগে। তো ভদ্রলোককে যার সেট তাকে তো আমি, হ্যাঁ আর একটা কথা বলে দিই, ভদ্রলোক হচ্ছে ইউটিউব দেখে পাঞ্জাব থেকে এই সেটটা কিনেছে যথেষ্ট ভালো টাকা দিয়ে, এবং 3-4 মাস কি ম্যাক্সিমাম 5 মাস চালাতে না চালাতেই এই অবস্থা হয়েছে। তো আমার সুপ্রিয় বন্ধুদের অনুরোধ করে বলছি, ইউটিউবের ফাঁদে এরকম পা দেবেন না। ওই কমপ্লিট জিনিস দেখাচ্ছে, আপনারা সাউন্ড প্রেমী, আপনাদের জিভ লক লক করবে, আমি সেটা জানি জিনিসটা দেখে, যে হ্যাঁ কখন কিনবো। এই তো তার পরিচয়। এর আগেও আমার কাছে বহু অ্যাম্পলিফায়ার এসছে যে ইউটিউব থেকে কিনে একেবারে মানে পথে বসে গেছে, ওই অ্যাম্পলিফায়ারটা নিয়ে পথে বসে গেছে, ভদ্রলোকের কথা বলছি। ঠিক আছে, ওই জিভ লক লকটাকে বন্ধ করতে হবে। এবারে আসছি, ধরুন এই আইসি পেলাম না, এই আইসি না পেলে আপনাকে কিন্তু সাবস্টিটিউট আইসি এখন যেমন পাওয়া যায় 4141, 4171, 4191, 4131, 4157, এইসব আইসি কিন্তু আপনাকে বানিয়ে এর যে প্যাসিভ কম্পোনেন্টস দিয়ে, অর্থাৎ কিনা এই সার্কিটটা কিন্তু আপনাকে একটু অদল বদল করলে, আপনার যথেষ্ট নলেজ থাকতে হবে, তবেই এই কাজে হাত দেবেন। তখন কিন্তু এই জায়গাটা অদল বদল করলে কিন্তু আপনি অন্য এসটিকে এখানে লাগাতে পারবেন। কিন্তু অরিজিনাল যে নাম্বার ছিল সেটা লাগালেই ভালো। এবং যে ভদ্রলোকের সেট, আমার যে ক্লায়েন্ট, সেও চাইছে যে অরিজিনাল পেয়ে গেলে ভালো। এবার না পেলে তো পরের কথা, দীপঙ্করদার কাছ থেকে কোনো সেট না হয়ে বেরোয় না, তো এই সেটটাও হয়ে বেরোবে। তো এবারে আসছি, কালকে আমি ওনার সামনেই মেল করেছিলাম সেনজেনে। তো কালকে রাত 12টার সময় আমার কাছে আনসার এসছে, মানে খুবই ভালো খবর, এই আইসিটা পাওয়া যাচ্ছে, STK2250, এই আইসিটা একদম পাওয়া যাচ্ছে, যেটা কিনা ওয়াটেজ কিন্তু সব কটার থেকে বেশি। ঠিক আছে বন্ধুরা, তো যাকে আইসিটা আসা অপেক্ষায় থাকতে হবে, সাহেব কবে আসবে, কবে আমি তাকে খুলে লাগাবো। দেন লাগাবার পরে অডিও আসলো কিনা না আসলো কিনা, শিওরলি এটার একটা সেকেন্ড পার্ট হবে। হ্যাঁ, আর একটা জিনিস বলতে আমি ভুলে গেছিলাম, এই যে রিলেটা থাকে এটা প্রোটেক্ট করা থাকবে। যখনই আমি কিন্তু এই এসটিকে, এই তারগুলো এখানে লাগানো ছিল, যখনই এই তারগুলোকে আমি ডিসোল্ড করলাম ফ্রম পিসিবি, তখন কিন্তু আবার যখন আমি এখানে পাওয়ার সাপ্লাই দিলাম, তখন কিন্তু সেটটা রিলেটাকে ছেড়ে দিচ্ছে, মানে ওর প্রোটেক্ট মোড আর নেই, একদম মানে মুক্ত হয়ে গেছে। তো আশা করি 99.9% এসটিকেটা লাগালেই হয়ে যাবে। তারপরে টুকটাক প্রবলেম থাকতেই পারে, সেটা দেখা যাবে। তো এখন আমাদের আর কিছু করার নেই, এসটিকে আসা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতেই হবে।
আর সেটটা অসাধারণ সেট। এই সেটের এই এসটিকের আউটপুট, সব এসটিকেরই আউটপুট অসাধারণ হয়, খুব ছোট ওয়াটের হয়, বাট খুব নাইস মানে সাউন্ড প্রোডাকশন করে। তো সেকেন্ড ভিডিওর জন্য আমরা ওয়েট করছি। বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।